এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটা হইল রেফ্রিজারেটরের মেকানিক্যাল সাইকেল, ওপেন সাইকেল, সব কিছু খোলা অবস্থায় আছে। এই যে দেখেন কম্প্রেসর থেকে ডিসচার্জ লাইন দিয়ে চলে গেল কন্ডেন্সারে, ঠিক আছে। এই যে কন্ডেন্সারের আপনার শেষ প্রান্তে স্টেইনার, তারপরে হইল ক্যাপিলারির শুরু, তারপরে ক্যাপিলারির শেষে ইভাপোরেটরের শুরু। এখানে ইভাপোরেটর হিসাবে আপনার 1/4 কপার টিউব দেওয়া হয়েছে। এই শেষ প্রান্তটাই হচ্ছে সাকশন লাইন। এই যে হিমায়ক সাকশন কম্প্রেশন করে আপনার ডিসচার্জ করে দিল, ডিসচার্জ করে কন্ডেন্সারে গেল, কন্ডেন্সার থেকে কন্ডেন্সারের শেষে স্টেনার আপনার ফিল্টারিং করলো, তারপরে ক্যাপিলারি টিউবের সাহায্যে আপনার চাপ কমানো হলো, তারপরে ইভাপোরেটরে গেল, এরপরে আবার সাকশন হইলো। এভাবে সাইকেলটা চলতে থাকে। এটা হলো ওপেন সাইকেল।